বন্ধুরা, টুনি একদিন তার বন্ধু নীলুর বাড়ি যাচ্ছিল, কিন্তু তার বন্ধুর বাড়িটি অনেক দূরে হওয়ায় সে উঠতে উঠতে হাঁপিয়ে যায় এবং সে ঠিক করে যে সে একটু বিশ্রাম নেবে। তখনই তার চোখে পড়ে একটি গুহা। তো সে ভেতরে গিয়ে দেখে ওখানে এক ভয়ঙ্কর ড্রাগন বসে আছে এবং সে ড্রাগন টুনিকে দেখে টুনির উপর আক্রমণ করতে শুরু করে। টুনি ভয় কি করবে বুঝতে না পেরে সেখান থেকে পালিয়ে যায়। ড্রাগনটাও তাকে তাড়া করতে শুরু করে এবং টুনি উড়ে সেই ফুলের পরীর কাছে যায়, তাকে সব বলে। পরী তাকে এক অদ্ভুত অস্ত্র দেয় এবং সে অস্ত্র নিয়ে টুনি ওই ড্রাগনটিকে পরাজিত করে।